দেশের বিভিন্ন নদ নদীর পানি কমতে থাকায় সার্বিক বন্যা পরিস্থিতির কিছুটা উন্নতি হয়েছে। সিলেটে ও সুনামগঞ্জে নিম্নাঞ্চলে বন্যার পানি ধীর গতিতে নামছে, তবে জেলার সবগুলো নদীর পানি বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। বন্যার পানি কমলেও কমেনি দুর্ভোগ। এখনও পানিবন্দী জেলার লক্ষাধিক মানুষ আশ্রয়কেন্দ্রে অবস্থান করছেন। বানভাসীরা জানান, বন্যার পানিতে হাওর এলাকার সব টিউবওয়েল তলিয়ে গেছে, সেজন্য বিশুদ্ধ পানি খেতে পারছেন না তারা, যার ফলে শিশুরা ও বয়স্করা বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছে। এদিকে কুড়িগ্রামে সবক'টি নদ নদীর পানি কমে যাওয়ায় সার্বিক বন্যা পরিস্থিতির উন্নতি হয়েছে, তবে নদী তীরবর্তী নিচু এলাকাগুলোর অনেক জায়গায় এখনো পানি জমে থাকায় ওই সকল এলাকার মানুষের দুর্ভোগ কমেনি। অন্যদিকে সিরাজগঞ্জে যমুনা নদীর পানি বিপদসীমার নিচে, কিন্তু নিম্নাঞ্চল ও চরাঞ্চলে দুর্ভোগ এখনো আছে। দুর্গত এলাকায় রাস্তা ও ব্রিজের ক্ষতি হওয়ায় যাতায়াত করতে হচ্ছে নৌকায়। যারা এই পানির ভিতরে পানির আওতাভুক্ত যারা আছে তাদের খুবই চরম একটা ভোগের ভিতরে থাকে আর কি। হয়তো চলাফেরা যারা বাচ্চাগুলো আছে তাদের নিয়ে বিশাল একটা টেনশন। অনেক পানি উঠছিল, পানি ওঠার পরে পানি চলে গেছে, চলে যাওয়ার পরে এখন বাড়িঘর নষ্ট হয়ে গেছে। এখন আমি টাকা পয়সা নাই, আমি কি দিয়া এই বাড়িঘর ভালো করব। পানি কমছে পড়া 4 ফুট পানি কমছে, হওয়া পরে আমরা বালা পানি খাইতে পারি না, বিভিন্ন রোগে দেখা দিতেছেন এই পানির লেগে। সারা দেশে টিসিবির স্বল্প মূল্যের পণ্য বিক্রি হওয়ায় খুশি নিম্ন আয়ের মানুষ। দিনাজপুরের হিলি সীমান্তে বিভিন্ন এলাকায় ফ্যামিলি কার্ডের মাধ্যমে স্বল্প মূল্যে টিসিবির পণ্য বিক্রি কার্যক্রম শুরু হয়েছে। এ সময় উপস্থিত ছিলেন হাকিমপুর উপজেলা চেয়ারম্যান হারুনুর রশিদ হারুন ও উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ নূরে আলম সহ অন্যরা। হাকিমপুর উপজেলার 10,571 জনকে ফ্যামিলি কার্ডের মাধ্যমে 1 কেজি চিনি, 2 কেজি মসুর ডাল ও 2 লিটার তেল দেওয়া হচ্ছে। এদিকে কোরবানির ঈদের আগের বাজার মূল্যের চেয়ে কম দামে তেল, ডাল, চিনি পেয়ে খুশি নিম্ন আয়ের মানুষ। তেল, কালাই, চিনি কম দামে পাচ্ছি, ঈদের আগে আমরা খুশি। আমি প্রতিবন্ধী, আমি কম দামে পাচ্ছি, এখানে আসলে আমার সুবিধা। মসুরের ডাল, চিনি, তেল এগুলাই পাচ্ছি, বুট কালাই এগুলাই পাচ্ছি, কম দামে পাচ্ছি। প্রত্যেকজন উপভোগীকে ইতিপূর্বে এই ধরনের মালামাল দেওয়া হয়েছে, তাদের পারিবারিক কার্ড করে দেওয়া হয়েছে। সেই কার্ডের বিপরীতে তাদেরকে এই ন্যায্য মূল্যের পণ্যগুলো প্রদান করা হবে। সিলেটে ভয়াবহ বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়িয়েছে দেশের অন্যতম শিল্পগোষ্ঠী রংধনু গ্রুপ। রোববার সিলেটের কোম্পানীগঞ্জ উপজেলার বঙ্গবন্ধু শেখ মুজিব হাইকোর্ট পার্কে বন্যা দুর্গতদের মাঝে ত্রাণ বিতরণ কার্যক্রম শুরু করেন তারা। এ সময় উপস্থিত ছিলেন রংধনু গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক কাউসার আহমেদ অপু, প্রতিদিনের বাংলাদেশ পত্রিকার সম্পাদক মুস্তাফিজ শফি, কোম্পানীগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা লুসিকান্ত হাজং, মেজর মুক্তাদির, সিনিয়র সাংবাদিক মোরসালিন বাবলা সহ আরও অনেকেই। রংধনু গ্রুপের সহযোগী প্রতিষ্ঠান প্রতিদিনের বাংলাদেশ পত্রিকার ব্যবস্থাপনায় ও বাংলাদেশ সেনাবাহিনী এবং প্রশাসনের সহযোগিতায় সপ্তাহব্যাপী ত্রাণ সহায়তা কার্যক্রম চলবে।